গরম তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে এবার এই আলুগুলো ভেজে নেবো। কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সাথে লঙ্কা দিয়ে দিয়েছি। এবার একদম ভাজা ভাজা করবো। এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো, আদা, রসুন পেস্ট করে রাখা এই মশলাটা, অল্প ধরে অল্প জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া। মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি সেদ্ধ করে রাখি কাবলি ছোলা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি জল দিই, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে ফুটতে শুরু করছে, এটা আমাদের হয়েই যাচ্ছে। রেডি হয়ে গেছে আমাদের গরম গরম কাবলি ছোলার তরকারি। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এটা এবার আপনি রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই খেতে পারবেন। থ্যাংক ইউ।